ओके सर। Good morning, all of you. So very good morning. It's almost 12:30. We are going to start our lesson today. I hope I am very much audible to you. I hope you are all very well. It is still 1 minute to 12:30. I hope many more students will be joining. And it is our sixth class. It is our sixth class today. Good morning, Biswajit. Good morning, Sangeeta. Rupashi, Sujata, Tua, and Maloti, as I can see you on YouTube link. Okay. Now let us do some revision of previous lesson. Revision is very important. Without practice, you cannot learn, you cannot remember. Good morning, all of you. So, amra ager class e, in the last class, we learned, amra shikhechhilam verb forms. We have entered into translation, means sentence making. Kibhabe sentence korte hoy, amra aste aste kore shikhechi. Amra jenechi tense ki jinish. আমরা জেনেছি টেন্স, টেন্স অর্থ সেন্স অফ টাইম। আমি তোমাদের অনুরোধ করব ব্যক্তিগতভাবে এবং কলেজের তরফ থেকে শুরুর দিকের লেসনগুলো ভালো করে শুনবে। শুরুর দিকের লেসনগুলো সবসময় তো পুরো ধরে ধরে রিভাইজ করা সম্ভব নয়, লেসনগুলো ভালো করে শুনবে, যেগুলোতে আমরা আর্টিকেল নিয়ে আলোচনা করেছি, যেগুলোতে আমরা কিছু কিছু এরার কারেকশন করেছি, ভুল সংশোধন, কিছু কিছু বাক্য হয়ে থাকে। যারা ক্লাসগুলো মিস করে গেছো তারা একবার দেখে নেবে লেসন। আচ্ছা, লেসনগুলোর নামগুলো করা নেই, লেসন 1, 2, 3, 4, 5 আমি এডিট করে ওই স্পোকেন ইংলিশ যে টাইটেলটা তোমাদের দেওয়া হয় লিঙ্কটা, তাতে আমি ক্লাসের লেসনগুলোর নাম্বার দিয়ে দেবো কয়েকদিনের মধ্যে, তাহলে বুঝতে সুবিধা হবে। অনেকেই তোমরা বলছো যে স্যার কোন লেসনে কি আছে, তো লেসন 1, লেসন 2, 3, 4, 5 এন্ড দিস ইজ দ্য সিক্সথ লেসন। আচ্ছা, আমরা এবার শুরু করি তাহলে। থ্যাংক ইউ ভেরি মাচ ফর জয়নিং। ওকে, আমরা আমরা শিখেছিলাম যে আমি প্র্যাকটিস করতে দিয়েছিলাম কিছু ভার্ব তোমাদের বাড়িতে, গো, কাম, ওয়াক, স্লিপ, ইট, লার্ন। দরজাতে লাগিয়ে দেন। ওকে, গো, কাম, ওয়াক, স্লিপ, ইট অ্যান্ড লার্ন। ওকে, এখন থেকে ইট ইজ এক্স্যাক্টলি 12:32। ওকে, ফর দ্য কামিং 15 মিনিটস উই উইল নট টক ইন বেঙ্গলি। ওকে, উই উইল নট রেসপন্ড ইন বেঙ্গলি ফেয়ার এভার ইউ আর। ওকে, ইউ মে বি অ্যাট হোম, উই উইল নট রেসপন্ড এনিথিং ইন বেঙ্গলি। ওয়েল, সো by force, even you by mistake, whatever, we will not utter any Bengali word. Well, then
let us speak English today for coming 15 minutes. Okay? So we learned verb forms, present, past, past participle. Okay? I am helping you to make sentences and speak in English. So you see go. Huh? You have written go, then went, then gone. Three forms of verbs we learned in the last class, means last Thursday. So I go to school. I go to school by bus. Okay, go. My father goes to market for vegetables. Okay, my mother goes to panchayat office. My mother, say with me in chorus. Okay, no Bengali. 15 minutes, all English. I go to college at 10:30 in the morning. Say, I go to college at 10:30 in the morning. Present indefinite tense. We learn present indefinite tense. After this, we will be today learning present continuous tense. Present continuous tense. So, I go to college. My father goes to market. My mother goes to panchayat office. My brother goes to tuition. Goes kana hoche third person singular number present tense hole verb sheshe acsy. Ami se shurur din theke bole eshechi. Okay. আবার বলছো চিলড্রেন গো টু স্কুল চিলড্রেন অনেকগুলো চিলড্রেন গো টু স্কুল চিলড্রেন গো টু স্কুল স্পিক উইথ মি চিলড্রেন গো টু স্কুল চিলড্রেন গো টু স্কুল ওকে গো গো ইজ এ ভেরি বিউটিফুল ভার্ব ইট ইজ ভেরি মাচ ইউজফুল অ্যান্ড ভেরি মাচ নেসেসারি ইন ডেইলি লাইফ to do daily activities. This is very important. So make more sentences with go. Okay, make more sentences with go in your own words and write down in your khata also for practice, which I cannot see. So you have to write in your khata for practice. Then come means Asha. Come. Walk. Speak sentences with walk. My grandmother walks in the morning every day for 15 minutes. My grandmother walks. W-A-L-K-S. S. Verb is S. Yes. Because present indefinite tense and present form of the verb. Walk. Walks. My grandmother walks in the morning for 30 minutes. My grandfather walks in the morning for 30 minutes. Well, I walk to the college, I walk to tuition, I walk to vegetable market, I walk, he walks, they walk, tara hate. Amra ektu ami shunechi porate giye je amra walk boli, walk kotha ta bhul, walk noy, walk, l uchcharon hoy na, walk, oneke bhul boshoto bolo, walk, w-a-l-k, walk. আচ্ছা যারা যারা রয়েছো তোমরা ইউটিউবে গুড মর্নিং আমি শুনে নিয়েছি অনেক তো তোমরা একটু সেন্টেন্স গুলো বানিয়ে বানিয়ে বলো না মেক সেন্টেন্সেস ইয়ার গো কাম ওয়াক ওকে সো দ্য স্টুডেন্টস ওয়াক ইন দ্য প্রসেশন প্রসেশন মানে মিছিল ইউ ক্যান রাইট ডাউন এজ এ ভোকাবুলারি প্রসেশন PROCESSION প্রসেশন চিলড্রেন walk in the procession. People walk in the procession. Walk mane hata. I walk every day in the morning. I walk to my college. And college hinte jai. Okay, hata. Ei hata te arekti mone porlo sundor ekta idiom royeche. Walk his talk. She tar kotha rakhe. এটা তোমাদের এখন মাথায় ঢুকবে না তাও আমি হি ওয়াকস হিজ টক হি ডাজন্ট ওয়াক হিজ ডক ওয়াক হিজ ডক ওকে সে তার কথা রাখে এটা আলাদা প্রশ্ন ইডিয়াম এখানে ভার্বের জায়গাতে আসছি না আমি এবার দেখো ভার্ব আই স্লিপ হি স্লিপস দে স্লিপ অল ডে হি স্লিপস লেট ইন দ্য মর্নিং স্লিপ স্লিপ ঘুমানো সেন্টেন্স মেক করো হি স্লিপস ডু নট স্পিক ইন বেঙ্গলি I speak for your understanding. He speaks, they speak, I speak. I sleep in the morning for 2 hours. I sleep 8 hours in a day.
Okay, my sister, my little sister sleeps 10 hours in a day. Sleep. Present indefinite tense. Then eat. I eat biscuits. I eat puffed rice. Puffed rice means mudi. Children go to school sondha. Very good. Processed and sondha. Very good. Very good. Okay, I eat breakfast in the morning. I eat puffed rice. I eat beaten rice. They eat beaten rice. Beaten, B-E-A-T-E-N, beaten rice. Beaten rice means cheda, puffed rice. Jeta phule jay, mudi, puffed rice with some gram, G-R-A-M, gram means chola. Chola. Shokal bala amra chola khai, ek mutho mudi khai. So I eat some puffed rice with gram, G-R-A-M, gram means chola. Eat hoye gelo. I eat breakfast with my parents. I eat tiffin in canteen with my friends. Tale ami ba tumi ba je kono byakti tar sathe ekta verb hocche eat. Holo acha amra practice korchi. Ami ager din bolechilam je khatay likhte tomader du rokomer pen rakhte. Ekta black ba blue, ekta lal. Amra bangla mane likhe practice korechilam. Ami ektu banglay bojhacchi. Yes, he doesn't walk his talk. Very good. I eat, eat, maluti bhulolo, eat, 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 mane khawa, eat, noy. Eat, noy. Eat, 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 mane khawa, I eat. Dekho, monde shunbe. Present indefinite tense. Present tense amra sikchi, prothom part amra sikchi. Present indefinite tense, mane ta ebhabe hoy. আমি খাই, আমি যাই, সে ঘুমোয়, সে গান করে, সে স্নান করে, সে খেলা করে, সে ফোন করে, এইভাবে মানগুলো আসে। যেমন আমি হাঁটি, আমি যাই, আমি ঘুমোই, আমি খাই, আমি শিখি, আমি জল আনি, আমি পেন দেই, আমি ছবি আঁকি, আমি দেখি, এইগুলো সব হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আমি আগের দিন লিখেছিলাম, হ্যাঁ, ভার্ব বসে, সরি, সাবজেক্ট বসছে, তার সাথে ভার্ব বসছে, আর সিঙ্গুলার, থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের শেষে এস এস হচ্ছে। যখন আই বলছো, হ্যাঁ, আর যখন থার্ড পার্সন হচ্ছে হি বা সি বা যে কোনো একটি নাম, তখন ভার্বের শেষে এসিএস হচ্ছে, আর কোনো ক্ষেত্রে ভার্বের শেষে এসিএস হয় না প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তো তাহলে আমরা কথা বলবো, আমাদের টার্গেট হচ্ছে আমরা কথা বলবো, আমরা শিখতে থাকবো সারা জীবন, কিন্তু কথা বলতে চেষ্টা করতে হবে। এরপরে আমি যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউয়াস, কন্টিনিউ, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো আস্তে করে একটু পরিবর্তন হচ্ছে, এই যে যাই, খাই, ঘুমোই, স্নান করি, শিখি, এগুলো সঙ্গে সবসময় একটু লেগে যাচ্ছে, যে ঘুমোচ্ছি, খাচ্ছি, চেঞ্জ হচ্ছে মানে। বাংলাটাতে ওখানে যে খাতায় লিখেছিলে আজকে কন্টিনিউয়াস টেন্স লেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। টেন্সের না আইডিয়া থাকলে ইংলিশ মানে শিখে এগোতে পারবে না, মুখস্থ করে তো আর হবে না, দু একদিন মুখস্থ করে বলতে পারবে, কিন্তু যখন নিজে বানাবে, লিখবে, লেটার লিখবে, অ্যাপ্লিকেশন লিখবে, কথা বলবে, তাহলে সব শিখতে হবে আগে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস, CONTINUOUS, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ভেরি ইম্পর্টেন্ট, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে সেই গো দিয়েই হোক, উপরে লিখেছিলে যে আই গো বা হি গোজ, নিচে লেখো আই অ্যাম গোয়িং, আই অ্যাম, এম এম, I am going to college. I am going to college. I am going to college. খেয়াল করবে, I am going to college. Present continuous tense. মানেটা চেঞ্জ হচ্ছে কিভাবে দেখো, আমি কলেজ যাচ্ছি, I go to college, আমি কলেজ যাই, আমি যাচ্ছি, I am going to college. আমরা যেটা ভুল করি, I going to college বসাই, amটা বসাতে হবে, I am going to college. I am going to college. এখানে একটু বলে রাখি, এটি একটু মুখস্থ করতে হয়, I am, you are, you are, he is, they are. এই am বা are এগুলো হচ্ছে helping verbs, auxiliary, মানে helping verbs, helping সাহায্য করছে বাক্য গঠনে। am এবং is এবং are এই তিনটে খাতায় লিখে রাখো যে helping verbs, helping verbs, am, is, are. তো এই কন্টিনিউয়াস টেন্সে এটার ব্যবহার রয়েছে, আই অ্যাম গোয়িং টু কলেজ। তাহলে তাহলে সাবজেক্ট বসছে আই বা হি বা দে,
তারপরে অ্যাম ইজ আর বসছে, যে যেখানে যেটা বসে আই এর পরে অ্যাম বসে, হির পরে ইজ বসে, দের পরে আর বসে। এটা মুখস্থ করতে বলেছিলাম আগের দিন, আই অ্যাম, উই আর, ইউ আর, ইউ আর, হি ইজ, দে আর। একটু তো তোমাদের নলেজ রয়েছে, একদম তো ইংরেজি ধারণা তা তো নয়। দো আই অ্যাম গোয়িং টু কলেজ, আই অ্যাম ইটিং রাইস, আইটা ছাড়ো, ইউ বলো, ইউ আর সিঙ্গিং এ সং, লেখো খাতাতে, ইউ আর সিঙ্গিং এ সং, ইউ আর সিঙ্গিং এ সং। মালতী, ভেরি গুড, আই অ্যাম গোয়িং টু কলেজ, কলেজ বানান ভুল করো কেন, আমি তো আগের দিন বললাম, সিও ডবল এল ই জিই, কলেজ, সিও ডবল এল ই জিই। থ্যাংক ইউ সুজাতা, আই ইট ব্রেকফাস্ট উইথ মাই সিস্টার, উইথ মাই সিস্টার, ইয়েস, আই এম গোয়িং টু কলেজ, আই এম গোয়িং টু কলেজ, ভেরি গুড, সিও ডবল এল ই জিই, ই জিই। তাহলে কি হলো, মানেটা কেমন চেঞ্জ হচ্ছে, আমি যাই ওটা হয়ে যাচ্ছে আমি যাচ্ছি, মানে যেটা আমরা ভুল করি সেটাকে ধরো, যে আমি যাচ্ছি, আমরা গোয়িং আইএনজি বসিয়ে দিই, যেমন আই গো মানে আমি যাই, আমি যাচ্ছি, আই গোয়িং, এখানে আমরা ভুলটা করে ফেলি। এই কন্টিনিউয়াস টেন্সে ইংরেজি ভাষাতে এখানে একটি সাহায্যকারী ক্রিয়াপদ লাগে, সেটা হচ্ছে অ্যাম ইজ আর, অ্যাম কখনো বসে, কখনো ইজ বসে, কখনো আর বসে। তো আই অ্যাম গোয়িং টু কলেজ, এটি খেয়াল রাখতে হবে, সেখানে গোয়িং বসালে কিন্তু বাক্যটা দাঁড়াবে না। আই অ্যাম গোয়িং টু কলেজ, আই অ্যাম ইটিং রাইস, আই অ্যাম টেকিং স্পোকেন ইংলিশ লেসন, আই অ্যাম স্টাডিং নাও, আই অ্যাম রিডিং দ্য নিউজ পেপার। দারুণ লাগবে, সারাদিন আজকে কন্টিনিউয়াস টেন্স বলবে বাড়িতে, সারাদিন যা বলবে তার সাথে আই অ্যাম বা ইউ আর, ইউ আর কলিং মি ওভার ফোন, আমাকে তুমি ফোন করছো, ইউ আর কলিং মি, হ্যাঁ, ইউ আর ওয়াশিং ক্লোথস, ইউ আর ওয়াশ মানে ধোয়া, ওয়াশিং, ইউ আর ওয়াশিং ক্লোথস। তাহলে আই, ইউ, হি, হির পরে ইজ বসে, হি ইজ স্পিকিং ইংলিশ ভেরি ওয়েল, হি ইজ স্পিকিং ইংলিশ ভেরি ওয়েল। তোমরা লেখো, আই এম গোয়িং টু মার্কেট, আই এম গোয়িং টু কলকাতা, ভেরি গুড সুজাতা, বিশ্বনাথ, শর্মিষ্ঠা, ভেরি গুড সন্ধ্যা, আই এম ইটিং রাইস, ভেরি গুড। এই তো কনফিডেন্স বেড়েছে আগের থেকে, আগে তোমাদের কনফিডেন্স কম ছিল যে ঠিক হবে না ভুল হবে, এখন কনফিডেন্স একটু একটু বাড়ছে, এটাই চাই আমরা। আই এম ইটিং রাইস, ইউ আর কলিং মি ওভার ফোন, ইয়েস, ভেরি গুড, কল আমাকে ফোন করছো, তো ইউ আর কলিং মি ওভার ফোন, আই এম ইটিং রাইস, আই এম গোয়িং টু কলকাতা, আইটা ছাড়ো, ইউ বলো, সবসময় কি আমি নিজে করি, ইউ বলো, হি বলো, হি ইজ ব্যাটিং ওয়েল, হি ইজ ব্যাটিং ওয়েল, সে ক্রিকেট ভালো খেলছে, হি ইজ প্লেইং ফুটবল, বলো বলো, নিজেরা প্র্যাকটিস করো, লিখলে লিখছো তো ঠিক আছে, বলো জোরে জোরে বলো, বাড়িতে যেখানে যা আছো, হি ইজ প্লেইং ফুটবল, হি ইজ ওয়াচিং টেলিভিশন, বলো, ফার্স্ট বলতে থাকো, প্র্যাকটিস। দে আর প্লেইং ইন দ্য মাড, তারা কাদায় খেলছে, দ্য চিলড্রেন আর প্লেইং ইন দ্য মাড, মাড, এম ইউ ডি, মাড মানে কাদা, চিলড্রেন আর প্লেইং, চিলড্রেন অনেকগুলো তাই আর বসেছে, এটা বলতে বলতে তোমাদের চলে আসবে, চিলড্রেন আর প্লেইং ইন দ্য মাড, হ্যাঁ, চিলড্রেন আর রিডিং অ্যালাউড, জোরে জোরে পড়ছে ইন নার্সারি স্কুল, দ্য চিলড্রেন আর রিডিং অ্যালাউড ইন দ্য নার্সারি স্কুল, রিডিং অ্যালাউড, অ্যালাউড মানে জোরে জোরে পড়া, দ্য চিলড্রেন আর রিডিং অ্যালাউড ইন দ্য নার্সারি স্কুল। তারপরে বলতে পারো, মাই মাদার ইজ কুকিং ব্রেকফাস্ট, মাই মাদার ইজ কুকিং ব্রেকফাস্ট ফর মি, সুজাতা লিখেছে হি ইজ ইটিং স্পাইসি ফুড, ভেরি গুড, দিব্যেন্দু হি ইজ ইটিং রাইস, ভেরি গুড, হি ইজ ব্যাটিং ওয়েল, প্রতিভা, ভেরি গুড, সবাই পার্টিসিপেট করো, পার্টিসিপেশন ইজ ইম্পর্টেন্ট, অ্যান্ড স্পিক অ্যালাউড, জোরে জোরে বলো বাড়িতে, স্পোকেন, কথা বলতে হবে একটু আধটু, কথা বলতে হবে একটু আধটু, বুঝলে, লিখলে হবে না, একটু কথা বলতে হবে, লিখতে তো হবেই, লিখবো তো আমরা অবশ্যই, আমি বলেছিলাম না, যা বলতে পারবে সেটা লিখতে পারবে, কিন্তু যেটা যেটা লিখতে পারবে সেটা কিন্তু বলতে পারবে না, এটা প্রত্যেকটা মানুষেরই তাই হয়। কারণ বলা মানে একটা পারফরমেন্স আর্ট, তোমাকে সবাই দেখছে, এইটা তোমার মাথার হাতে, তখন ঘাবড়ে যাও, এই জন্য বলতে হবে। হ্যাঁ, তো হি দিয়ে বলো, সি দিয়ে বলো, নাম দিয়ে বলো, ক্রিকেট তোমাদের ভালো লাগে, দ্য বয়েজ আর প্লেইং ক্রিকেট ইন দ্য গ্রাউন্ড, দ্য বয়েজ আর প্লেইং ক্রিকেট ইন দ্য গ্রাউন্ড, দ্য গার্লস আর রানিং ইন দ্য ফিল্ড, বলো। আচ্ছা, এখানে আর বসছে তো তোমাদের মনে বুঝতে অসুবিধা হচ্ছে, দেখো, দ্য গার্ল ইজ রানিং ইন দ্য ফিল্ড, দ্য গার্ল ইজ রানিং,
যেহেতু একটি মেয়ে তাই ইজ বসছে, যদি অনেকগুলি মেয়ে হয় দা গার্লস আর রানিং ইন দ্য ফিল্ড, এটা তোমাদের একটু ধারণা রয়েছে, যদি না থাকে শুনে নাও, দ্য গার্ল ইজ রানিং ইন দ্য ফিল্ড, দ্য গার্লস আর রানিং ইন দ্য ফিল্ড। এটা বলো, প্রিন্সিপাল ম্যাডাম ইজ ডুইং আ মিটিং, মিটিং এ আছেন, মিটিং করছেন, আবার ঘুরিয়ে ঘুরিয়ে বলা যায় প্রিন্সিপাল ম্যাডাম ইজ ইন দ্য মিটিং, সেটা আলাদা, প্রিন্সিপাল ম্যাডাম ইজ ডুইং আ মিটিং উইথ আস ফর সরস্বতী পুজো। কি সুন্দর, দেখো তোমরা নিজেই বলছো কয়েকদিন আগে মিটিং হয়েছে আমাদের। হ্যাঁ, দ্য টিচার, দ্য লোকাল বয়েজ আর অর্গানাইজিং আ মিটিং, দ্য লোকাল বয়েজ আর অর্গানাইজিং মানে অনুষ্ঠিত করা আ মিটিং, অর্গানাইজিং না বলতে পারলে ডুইং বলে দাও, ডু ডুইং, ডু থেকে ডু মানে করা মানে ডুইং, DUING, দ্য লোকাল বয়েজ আর ডুইং আ মিটিং ফর সরস্বতী পুজো। তারপর যদি বলো দ্য ক্লাব, দ্য ক্লাব একটি ক্লাব তাই ইজ বসছে, দ্য ক্লাব ইজ অর্গানাইজিং, দ্য ক্লাব ইজ অর্গানাইজিং আ ব্লাড ডোনেশন ক্যাম্প। লেখো তোমরা, বিরাট কোহলি ইজ প্লেয়িং ক্রিকেট নাও, প্রিন্সিপাল ম্যাডাম ইজ ডুইং আ মিটিং, ভেরি গুড ভেরি গুড, বিশ্বনাথ সন্ধ্যা, মৃত্যুঞ্জয় ওয়েল ডান, সি ইজ সিঙ্গিং এ সং, ভেরি গুড, সো দ্য ক্লাব ইজ অর্গানাইজিং। হ্যাঁ, দ্য ক্লাব মানে পাড়ার ক্লাব ইজ অর্গানাইজিং আ ব্লাড ডোনেশন ক্যাম্প, এই তো ইজ অর্গানাইজিং আ ব্লাড ডোনেশন ক্যাম্প। Yes, blood donation camp. তাহলে কি হচ্ছে, একটি করে সাবজেক্ট বসাচ্ছি, এম ইজ আর বসাচ্ছি, মেইন ভার্ব বসাচ্ছি, তার সাথে ing, কি বললাম শোনো মন দিয়ে, একটি করে সাবজেক্ট মানে আমি তুমি বা ক্লাব বা লোকাল বয়েজ বা গার্লস বা গভর্নমেন্ট বা ম্যাডাম যা ইচ্ছে, তার পেছনে তার মানে পাশে একটি করে ভার্ব বসবে মানে সাহায্যকারী ক্রিয়াপদ, শুনে রাখো, এম ইজ আর হচ্ছে সাহায্যকারী ক্রিয়াপদ, তারপরে বসছে মেন ভার্ব, তার সঙ্গে যুক্ত হচ্ছে ing। আমি একটি ছোট সেন্টেন্স দিয়ে বুঝিয়ে দিচ্ছি, যেমন ধরো বলছো যে দ্য ক্লাব, দ্য ক্লাব এটি হচ্ছে সাবজেক্ট, তারপরে বসছে ইজ, যেহেতু একটি আছে থার্ড পার্সন তাই ইজ, দ্য ক্লাব ইজ অর্গানাইজিং, মূল শব্দ অর্গানাইজ, অর্গানাইজ মানে সংগঠিত করা, অর্গানাইজ মূল শব্দ, তার সঙ্গে ing যোগ হচ্ছে তাহলে অর্গানাইজিং, তাহলে দ্য ক্লাব ইজ অর্গানাইজিং আ মানে এ ব্লাড ডোনেশন ক্যাম্প, ওটা তো ভুল হবে না, মানে অবজেক্ট ও ব্লাড ডোনেশন ক্যাম্প হোক বা বস্ত্র বিতরণ হোক, ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম, হোয়াট এভার, দ্য প্রবলেম ইজ উইথ দ্য সাবজেক্ট অ্যান্ড ভার পার্ট, সাবজেক্ট এবং ভার্বের যে এগ্রিমেন্ট বা সমস্যা আমাদেরকে গুলিয়ে যায়, এটি যে আমরা আজকে কন্টিনিউয়াস টেন্স সারাদিন প্র্যাকটিস করবো। একটু মনে রাখবো যে আমরা আগের দিন যেটা শিখেছি যে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, তার সঙ্গে এটা কিরকম চেঞ্জ হচ্ছে। যেমন যদি বলা হয় দ্য ক্লাব বা কলেজ, কলেজ আওয়ার কলেজ, দেবরা কলেজ অর্গানাইজেস, থার্ড পার্সন হয়েছে দেবরা কলেজ, দ্য দেবরা কলেজ অর্গানাইজেস সরস্বতী পুজো, মানে দেবরা কলেজ সরস্বতী পুজো অনুষ্ঠিত করে। যদি বলো যে দেবরা কলেজ সরস্বতী পুজো অনুষ্ঠিত করছে, দেবরা কলেজ ইজ অর্গানাইজিং, ইজ অর্গানাইজিং আর সরস্বতী পুজো, আরো ইংলিশ রয়েছে অর্গানাইজের বদলে অনেক আছে, আমরা আপাতত অর্গানাইজ কথাটা সম্বন্ধে পরিচিত যে অনুষ্ঠিত হওয়া এইসব গুলো, বুঝতে পেরেছ, দেবরা কলেজ ইজ অর্গানাইজিং আর সরস্বতী পুজো অন 16th February, অন ওয়েনেসডে। তাহলে আই এম ডুইং, আই এম অ্যাটেন্ডিং স্পোকেন ইংলিশ ক্লাস নাও, আমি এখন স্পোকেন ইংলিশ ক্লাস করছি, আই এম অ্যাটেন্ডিং, আই এম ডুইং, আই এম টেকিং স্পোকেন ইংলিশ ক্লাস, তাহলে আই বসলো, তারপরে এম বসলো, তারপরে টেক, টেক মানে নেওয়া, তার সঙ্গে আই এন জি, মেন ভার্ব টেক, টেক, টেক মানে নেওয়া, একটা কাজ করা তাই ভার্ব হয়েছে, তার সাথে আই এন জি, আই এম টেকিং স্পোকেন ইংলিশ ক্লাস নাও বা আই এম ডুইং স্পোকেন ইংলিশ ক্লাস নাও, আমি এখন করছি কোনো কাজ বর্তমান কালে চলতে থাকছে, বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, সবই লিখে রাখবে খাতাতে, সুবিধা হবে, কারণ কি তোমাদের পরে আবার সেমিস্টারের পরীক্ষা রয়েছে, তখন আবার মনে থাকবে না, তাই তো আমরা তো আর আজীবন এরকম শিখবো না, শুধু প্রেজেন্ট টেন্স কন্টিনিউয়াস টেন্স আমাদের শিখে ভালো করে বলতে হবে, এটি আমাদের উদ্দেশ্য।
এই তো দ্য বয়েজ আর প্লেয়িং দ্য গেম, দ্য ক্লাব ইজ অর্গানাইজিং আ ব্লাড ডোনেশন ক্যাম্প, দ্য ক্লাব ইজ ভেরি গুড, টিচার্স আর অর্গানাইজিং আ মিটিং ভেরি গুড, দ্য ক্লাব ইজ ভেরি গুড, সিম্পল প্রেজেন্ট। এটা সিম্পল প্রেজেন্ট নয়, এটা কন্টিনিউয়াস টেন্স। মৃত্যুঞ্জয়, এই যে আইএনজি যেটা আমরা শিখছি আজকে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আগের দিনে শিখেছিলাম আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, দ্য কলেজ ইজ অর্গানাইজিং স্পোকেন ইংলিশ ক্লাস, ওকে আই এম ডুইং ক্লাস, আই এম নাও কলিং হিম। মা জিজ্ঞেস করছে হোয়াট আর ইউ ডুইং নাও, আমি জিজ্ঞেস করছি হোয়াট আর ইউ ডুইং নাও, স্যার আই এম স্টাডিং দ্য নোটস, আমি এখন নোটস গুলো পড়ছি। আই এম স্টাডিং, এস টি ইউ ডি ওয়াই আই এন জি, আই এম রিডিং দ্য নোটস, আই এম স্টাডিং দ্য নোটস, বুঝছে? তাহলে কি হলো, প্রাথমিক জিনিস যেটা হচ্ছে সেটা আমি একটু বলেছিলাম যে এটি বলতে হবে আই এর পরে এম বসে, আর আই উই, উই এর পরে আর, উই উই আর, মানে একের অধিক এখানে হয়ে গেলে আর বসছে, একের অধিক সব ক্ষেত্রেই আর বসছে, আর হি হলে ইজ বসে, হি ইজ, হি ইজ, খেয়াল করবে এটা। এগুলো প্র্যাকটিস করতে করতে তোমরাই ধরে ফেলবে, সব যে একদম পণ্ডিত হয়ে ইংলিশ বলবো তা না, এরকম করতে করতে হয়ে যাবে। তাহলে দেখো এখানে যেটা মজার ব্যাপার হচ্ছে যে একটু মনে রাখতে হবে যে কিভাবে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আস্তে করে ঢুকে গেলাম কোনো প্রবলেম ছাড়াই। যেমন হচ্ছে মানের কত পার্থক্য হচ্ছে, দেখো কেন মানের পার্থক্যটা বলছি, আমি বলেছিলাম যে টেন্স মানে হচ্ছে সেন্স অফ টাইম, তাই না? যে খাই, খাচ্ছি, খেয়েছি, খাচ্ছি অনেকক্ষণ ধরে, এই প্রেজেন্ট টেন্সের যে চার ভাগ এই সময়কে বিভক্ত করছে, সময়কে নির্দেশ করছে, সেই সময়ের নির্দেশ অনুযায়ী ভার্বের সাথে সাবজেক্টের এগ্রিমেন্টটা চেঞ্জ হয়ে যায়। সাবজেক্টের সাথে ভার্ব, সাবজেক্ট মানে আমি, তুমি, সে, তাহারা বা আরো যা দেখতে পাচ্ছ চোখের সামনে সব বস্তুই কাজ করতে পারে, মানে ভার্ব দিয়ে যে ভার্বের সিস্টেমটা চেঞ্জ হয় সেটি আমাদেরকে ধরতে হবে। যেমন তোমরা বললে যে আই ইট ব্রেকফাস্ট ইন দ্য মর্নিং, আমি সকালে ব্রেকফাস্ট খাই, মানেটা লক্ষ্য করো খাই, আই এম ইটিং ব্রেকফাস্ট ইন দ্য মর্নিং, তখন হয়ে যাচ্ছে আমি ব্রেকফাস্ট খাচ্ছি। আবার পরের দিনে শেখাবো আমি ব্রেকফাস্ট খেয়েছি, তখন আবার পাল্টে যাবে, সেটা আজকে শেখাবো না, তো আমরা আরো প্র্যাকটিস করবো। হ্যাঁ, যেমন ধরো যেমন আজকে কতগুলো ভার্ব আমি ঠিক করেছি, তোমাদের সাথে একটু গল্প করবো, আলোচনা করবো। ব্রিং, ব্রিং আছে, তারপরে রয়েছে কিপ, ব্রিং দিয়ে তোমরা বলো তো, আসলে ড্রিলটা তো সম্ভব নয়, যখন অনলাইন ক্লাস অফলাইন হবে তখন তোমাদের ধরে প্র্যাকটিস করানো হবে কলেজ থেকে। ব্রিং, হ্যাঁ ব্রিং, যেমন হচ্ছে আই ব্রিং চকোলেটস ফর মাই স্যার, ওকে আই ব্রিং চকোলেটস ফ্রম মাই স্যার, আমি স্যারকে চকোলেট এনে দেই, বা আই এম ব্রিংইং চকোলেট ফর মাই স্যার। পরপর দুটো, একটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, পরপর আমরা পাশে পাশে শিখে নেব। আই ব্রিং, ব্রিং মানে আনা, বি আর আই এন জি, ব্রিং, ব্রিং, ওই যেখানে ফাঁকা রেখেছো খাতাতে সেখানে তোমরা লেখো, আবার ব্রিং, ব্রট, ব্রট, এগুলো আরো লাগবে যখন প্রেজেন্ট পারফেক্ট শিখবো, পাস্ট টেন্স শিখবো, অতীত কাল, তখন এই ভাব ফর্মগুলো লাগবে। আগের দিনে যেমন গো এন্ড গান লিখেছিলে, কাম কেম কাম লিখেছিলে, ওয়াক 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 লিখেছিলে, স্লিপ স্লেপ্ট স্লেপ্ট, SLEEPT slept, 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 SLEPT slept, এগুলো একটু মুখস্থ করবে বাড়িতে, ভার্বের ফর্মস গুলো মুখস্থ করতে হবে। ভার্বের ফর্মস আর কিছুই নয়, সময় নির্দেশ করছে তাই ফর্মস গুলো চেঞ্জ হচ্ছে, মানে আজকে হয় কোনো কাজ, কালকে হয়ে গেছে কোনো কাজ, আগামীকাল হবে, সেগুলো তো ক্রিয়াপদই বলবে না তাই। তো ব্রিং দিয়ে আজকে যদি বলো যে বলতে পারো মাই ফ্রেন্ড ব্রিংস আ গুড নিউজ ফর মি, মাই ফ্রেন্ড ব্রিংস মানে আনে আ গুড নিউজ ফর মি, একটি ভালো খবর আনে আমার ভাই বা আমার বন্ধু আমার জন্য, ফর মি। প্র্যাকটিস করো, জোরে জোরে বলো নিজেরা বাড়িতে, মাই ফাদার, মাই ফ্রেন্ড, মাই মাদার, মাই স্যার, মাইটা বাদ দাও, দিয়ে বলো যে দ্য গভর্নমেন্ট সরকার brings a good news for the students, ঠিক আছে? The sir brings a good news, brings a pen, brings chocolates, brings cake, bring, মূল শব্দ bring, third person singular number present tense, is হচ্ছে present indefinite tense,
এবার যদি কন্টিনিউয়াস বলো তাহলে কি হবে? আই ব্রিং ব্যাট ফর মি হবে না বাবা, মাই সেলফ হবে। আই ব্রিং চকোলেট ফর মাই ফ্রেন্ডস, ভেরি গুড। ব্রিং ব্রড ব্রড, ভেরি গুড। তাহলে কি হবে? ব্রিং মানে আনা। আই এম ব্রিঙ্গিং ওয়াটার, এ গ্লাস অফ ওয়াটার। আই এম ব্রিঙ্গিং এ গ্লাস অফ ওয়াটার ফর মাই স্যার, আমি স্যারের জন্য এক গ্লাস জল আনছি। হ্যাঁ, আই এম ব্রিঙ্গিং কাপ অফ কফি ফর মাই স্যার। ব্রিংটা খুব পরিচিত শব্দ, কখনো কন্টিনিউয়াস, কখনো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ইউজ হয়, ইনডিফিনাইট টেন্সে বেশি ইউজ হয়। আই ব্রিং আ প্রে পেন ফর ইউ, আই ব্রিং আ গিফট ফর ইউ, আই ব্রিং আমি আনি এ সারপ্রাইজ গিফট ফর ইউ। বুঝতে পেরেছ? ব্রিং মানে আনা, আনা জিনিসপত্রকে আনাকে বলা হয় ব্রিং। আচ্ছা, কিপ, এরপরের ভাব আমরা শিখব, কিপ, কিপ, কে ডাবল ইপি, কিপ। কিপ মানে কি? রাখা। হ্যাঁ, কিপ, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সও বলছি, কন্টিনিউয়াস টেন্সও বলছি। তোমরা প্র্যাকটিস করো। আই ব্রিং মাই সিস্টার এ গুড নিউজ, ভেরি গুড। এই তো কত সুন্দর লিখেছো শর্মিষ্ঠা, আই ব্রিং সাম ফ্লাওয়ার্স অ্যান্ড প্ল্যান্টস ফ্রম ফ্লোরিস্ট। মাই ফাদার ব্রিংস ব্যাগ ফর মাই সিস্টার সঞ্জয় সাহু, ভেরি গুড। মাই ফ্রেন্ড ব্রিংস এ গুড নিউজ ফর মি, ভেরি গুড। এই তো কত শিখে গেছো তোমরা, এগুলো কিন্তু ইংলিশ অনার্স এর নয়, অনেকেই বাইরে স্টুডেন্ট, জেনারেল স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট, ভেরি গুড। আরো লেখো, কিপ, কেপ্ট, কেপ্ট। হ্যাঁ, আই এম ব্রিং এ কাপ অফ কফি ফর মাই স্যার, সিও ডাবল এফ ডাবল ইউ মৃত্যুঞ্জয়, ভেরি গুড। মাই ফ্রেন্ড ব্রিংস এ গুড নিউজ ফর মি, এই তো ব্রিং মানে আনা। ব্রিং ভার্বে তিনটে ফর্ম, ব্রিং, ব্রট, ব্রট, বি আর ইউ জি এস টি, ব্রট, বি আর ইউ জি এস টি, ব্রট। তারপরে কিপ, কে ডাবল ইপি, কিপ, কে ডাবল ইপি, কিপ, কিপ, কে ডাবল ইপি, কিপ। কিপ মানে জানো রাখা, ঠিক আছে, কিপ মানে রাখা। যেমন ধরো বলতে পারো যে আই কিপ মাই সেলফ ফিট, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে, কন্টিনিউয়াস তো পরে বলছি। আই কিপ মাই সেলফ ফিট, আমি নিজেকে ফিট রাখি। আই কিপ মাই সেলফ ফিট, নিজেকে রাখা এখানে, আই কিপ মাই সেলফ ফিট, ফিট। হ্যাঁ, আমি নিজেকে ফিট রাখি, লেখো তোমরা বলো, আই কিপ মাই সেলফ ফিট, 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 ওকে। কিপ, কিপ মানে রাখা। আই কিপ বুকস ইন দ্য বুক সেলফ, হ্যাঁ, যেমন আছে অলওয়েজ কিপ দ্য বুকস ইন বুক সেলফ। আই কিপ আ ডিকশনারি ইনসাইড মাই ব্যাগ, ব্যাগ, আমি ব্যাগের ভেতরে একটি ডিকশনারি রাখি। আই কিপ আ ডিকশনারি ইনসাইড মাই ব্যাগ ফর দ্য ক্লাস, তাহলে একটি বসাচ্ছ আই, তারপর বসাচ্ছ কিপ আর ডিকশনারি। ডিকশনারি বানানটা কি গো? আচ্ছা, আই কিপ আ বই, আই কিপ দ্য বল অন দ্য টেবিল, আই কিপ মাই সেলফ ফিট, ভেরি গুড। এইটা খুব সুন্দর শব্দ, আই কিপ মাই সেলফ ফিট। আই কিপ মাই সেলফ মডার্ন, ধরো কেউ একটু বেশ থাকতে ভালো লাগে, মডার্ন, আধুনিক, আপগ্রেড করে রাখে, কিপ ইয়োর সেলফ আপগ্রেডেড। হ্যাঁ, অলওয়েজ কিপ ইয়োর সেলফ অ্যাডভান্সড, অলওয়েজ কিপ ইয়োর সেলফ আপগ্রেডেড, কিপ ইয়োর সেলফ, নিজেকে রাখো, আপগ্রেডেড। ডি আই সি টি আই ও এন আর ওয়াই, ডিকশনারি। আই কিপ দ্য ফোন ইন মাই ব্যাগ, ভেরি গুড সঞ্জয়, আই কিপ দ্য ফোন ইন মাই ব্যাগ। হ্যাঁ, এই তো কত সুন্দর তোমরা শিখে গেছো, ক্লাস গুলো রেগুলার করবে। আই অলওয়েজ কিপ স্মাইল অন মাই ফেস মৌসুমি, ভেরি গুড। আই কিপ দ্য বুক অন দ্য টেবিল, ইয়েস। ছোট ছোট সেন্টেন্স থেকেই বড় বড় জিনিস করা যায়, মানে অনেকে হয়তো অনেক জানো, আমি জানি সেটা, আমিও নিশ্চয়ই জানি। ভাবছো হয়তো একদম স্যার ধরে ধরে শেখাচ্ছে, ধরে ধরে না শিখিয়ে তোমরা পারবে না, তাই তো? আর এই ছোট ছোট জিনিস, মানে দেখবে ক্রিকেট খেলা তোমাদের ভালো লাগে, এক এক রান করতে করতেই কিন্তু একদিন 400-500 রান হয়তো, এক রান। তাই জন্য এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো শিখে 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 আমরা যাব। কিপ ইয়োর মাউথ শাট, হ্যাঁ, এটা বলা চলে, মানে কিপ ইয়োর মাউথ শাট মানে হচ্ছে কি বলতো? মাউথ শাট মানে চুপ কর, কিপ ইয়োর মাউথ শাট। কোনো বন্ধু বেশ প্রচুর কথা বলছে, খুব প্রচুর খিস্তি মারছে, বা তোমার বাবা তোমাকে বললেন কিপ ইয়োর মাউথ শাট, হ্যাঁ, বাহ ভালো বলেছো। আই কিপ ইয়োর অ্যাডভাইস ইন মাইন্ড, ভেরি গুড, খুব সুন্দর। আই উইল কিপ ইয়োর অ্যাডভাইস ইন মাইন্ড, মনে রাখবো, বাহ, তোমরা তো নিজে বলতে পারছো অনেক কথা। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, হ্যাঁ। এবার যদি কন্টিনিউয়াস বলো তাহলে কিপিং হবে,
কিপিং ঋষভ পান্ত ইজ কিপিং ওয়েল টুডে, কিপ কিপ করা, ক্রিকেটে কিপ, ক্রিকেট ভালো লাগে তোমাদের, ধোনি ইজ কিপিং ওয়েল টুডে, কিপিং করা মানে ওই কিপ করা, বল ধরা আর কি, ইজ কিপিং, ধোনি হচ্ছে থার্ড পার্সন, তারপর ইজ বসছে, ইজ বসছে, ধোনি ইজ কিপিং ওয়েল টুডে, এটাও বলতে পারো। তাহলে আমরা কন্টিনিউয়াস টেন্সে শিখে যাব, কিপ কে ডাবল পি কিপ, তোমরা নিজেরা বলো, নিজেরা বলো, তোমরা হোয়াটসঅ্যাপ করো বন্ধু বান্ধবদের সঙ্গে যেখানে কথা বলো, বাড়িতেও একটু কথা বলো, আই কিপ মাই ব্যাগ, আমি আই অলওয়েজ কিপ মাই ব্যাগ, আই অলওয়েজ কিপ অ্যান আমব্রেলা ডিউরিং মনসুন, অনেকেই ব্যাগে ছাতা রাখেন, তাহলে কি হবে, আই কিপ অ্যান আমব্রেলা, ছাতা ইন মাই ব্যাগ সবসময় রাখে, আই কিপ অ্যান ওয়াটার বটল ইন মাই ব্যাগ অলওয়েজ, আই কিপ এ ওয়াটার বটল, বলো বলো, লেখো লেখো, প্র্যাকটিস করো, নিজেরা জোরে জোরে বলো, আই কিপ আ ওয়াটার বটল, জল রাখি, আই কিপ। একটা জিনিস শিখবো কি দুটো জিনিস শিখবো, প্র্যাকটিস করবো, দিয়ে মনে মনে রাখবো এক সপ্তাহ, দিয়ে আবার নতুন লেসন, এই করে করে আমরা আশা করি নয় 100% শিখে যাবো, আশার কোনো ব্যাপার নেই, ঠিক পথে গেলে ঠিক রাস্তায় পৌঁছে যাবে। প্র্যাকটিস করো, আমি সময় দিচ্ছি, আই কিপ মাই ক্লোথস, আই কিপ মাই ক্লোথস ক্লিন, সোজা আরেকটু লিখতে হবে, আই কিপ মাই ক্লোথস ক্লিন, ক্লিন পরিষ্কার রাখি, আই কিপ মাই সেলফ ফিট, যেমন আই কিপ মাই সেলফ, সুকন্যা কিপ ইউর মাউথ শাট, কাকে এত বকছো তোমরা, আই কিপ মাই ক্লোথস ক্লিন, ক্লিন লেখো ফ্রেশ, ওকে, আই অলওয়েজ কিপ এ স্মাইল ইন মাই ফেস, বাহ এই তো প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স, আই কিপ মাই রুম ক্লিন, ভেরি গুড, এই করতে করতে স্পোকেন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এবারে আমরা আসি যে এখানে লিসেন দিয়ে বলো, লিসেন LISTEN, লিসেন একটি ভার্ব, লিসেন মানে শোনা, আমি গান শুনি, আই লিসেন টু মিউজিক, প্রেজেন্ট ইন্ডিফিনিট টেন্স, আই লিসেন টু মিউজিক, আই লিসেন টু ইংলিশ নিউজ চ্যানেল, আই লিসেন টু রেডিও, বলো বলো বলো, প্র্যাকটিস করো প্র্যাকটিস করো। আচ্ছা কিপ থেকে বেরিয়ে এসছি, লিসেন LISTEN, লিসেন, চলো আরেকটি ভার্ব নিয়ে আমরা আজকে খেলবো, লেটস প্লে উইথ লিসেন, লেটস প্লে টুডে উইথ সাম ভার্বস, চলো আমরা খেলি কিছু ভার্ব নিয়ে, লেটস প্লে, একদম ডিফিকাল্ট নয়, খুবই ইজি, ভেরি ইজি, একদম ইজি, আমাদের সঙ্গে থাকো, ইংরেজি ঝরঝর বলতে পারবে, আই কিপ মাই ডল, ভেরি গুড, আই কিপ মাই ডল ফর মাই সিস্টার করে দাও, বোনের জন্য একটা ডল রাখি আমি, ঠিক আছে, লিসেন চলে এসো, আই লিসেন টু মিউজিক, আই লিসেন টু স্পোকেন ইংলিশ ক্লাস, বলো বলো বলো, প্র্যাকটিস করো, আই লিসেন টু রেডিও, আই লিসেন টু ইংলিশ নিউজ চ্যানেল, আই লিসেন টু বিফোর ইউর মিউজিক, আই লিসেন টু ইউর অ্যাডভাইস, লিসেন লিসেন লিসেন, ভেরি গুড, প্রেজেন্ট টেন্সে হচ্ছে আমি শুনি বা তুমি শোনো, এবার কন্টিনিউয়াস টেন্সে হবে কি, আই অ্যাম লিসনিং, আই অ্যাম লিসনিং টু সং, আই অ্যাম লিসনিং টু ইউ, স্যার আই অ্যাম লিসনিং টু ইউ নাও, ওকে, আই অ্যাম লিসনিং টু মিউজিক নাও, আই অ্যাম লিসনিং টু আ স্টোরি নাও, স্যারকে বলতে হবে, স্যার প্লিজ লিসেন টু মি, আচ্ছা ইয়েস বাবু ভুল হলো, লিসেন টু মিউজিক, লিসেন পরে, লিসেনের কথার পরে কিন্তু টু বসাতে হয়, আমরা বাদ দিতে পারবো না, বাদ দিয়ে বলি বটে কিন্তু উচিত নয়, লিসনিং টু মিউজিক, লিসেন মাই ওয়ার্ডস কথাটা পুরোটা ঠিক নয়, লিসেন টু মাই ওয়ার্ডস, লিসেন টু মাই অ্যাডভাইস, লিসেন টু মাই লেকচার, ওকে বুঝতে পারছো, লিসেন টু, লিসেন টু, আই লিসেন টু স্পোকেন ইংলিশ ক্লাস, আচ্ছা আই লিসেন টু স্পোকেন ইংলিশ ক্লাস, আমি স্পোকেন ইংলিশ ক্লাস শুনি, এটাকে কন্টিনিউয়াস টেন্স করলে কি হবে, আই অ্যাম লিসনিং টু স্পোকেন ইংলিশ ক্লাস, আই অ্যাম লিসনিং, একটু আগে শিখিয়েছি কন্টিনিউয়াস টেন্স, আই অ্যাম লিসনিং, আই অ্যাম লিসনিং টু স্পোকেন ইংলিশ ক্লাস, আই অ্যাম লিসনিং টু স্পোকেন ইংলিশ ক্লাস, আই অ্যাম লিসনিং টু স্পোকেন ইংলিশ ক্লাস, তারপরে একটা কথা বলতে পারো, দ্য গভর্নমেন্ট ইজ নট লিসনিং টু আস, আচ্ছা নেগেটিভটা আমি পরে শেখাবো, দ্য গভর্নমেন্ট ইজ নট লিসনিং টু আস, সরকার আমাদের কথা শোনে না, সিম্পল, হ্যাঁ দ্য গভর্নমেন্ট ইজ নট মানে শোনে না মানে নট বসালাম,
The government is listening to us. हाँ, ना बोलले the government is not listening to us. सुनछे ना, बुझते पेरेछो? Listen to song holo, listen to advice holo, listen to me holo, listen to the lectures holo. I am listening to spoken English class. I am listening to holo. ठीक आछे, listen माने शोना, सुंदर. अच्छा, अनेकगुलो आमरा शिखेछि. आमरा आर दुटो भार बोली. जे ब्रिंग होलो कीप होलो लिसन होलो तारपरे होच्छे एदिके आमरा एकटु शिखलाम राइट अच्छा राइट टा होक राइट दिए प्रैक्टिस होक हाँ राइट डब्ल्यू आर आई टी प्रैक्टिस करो आई राइट विथ पेन यस पुबल प्रतिभा इट्स ओके नाउ मूव टू राइट डब्ल्यू आर आई टी राइट हाँ आई राइट विथ पेन उई राइट विथ पेन बाय पेन है ना हाँ मन रखबे हमरा भूल बशत बाय बोली आई राइट विथ पेन उई राइट विथ पेन राइट रोट रिटिन भार में तीन पे फॉर्म राइट रोट रिटिन राइट रोट रिटिन थ्री फॉर्म्स ऑफ वर्ब्स राइट रोट रिटिन तो आई राइट अ लेटर विथ पेन ओके आई राइट एन एप्लीकेशन टू प्रिंसिपल आई राइट एन एप्लीकेशन टू प्रिंसिपल मन रखबे तो राइट लिखा आई एम राइटिंग नोट्स I am writing an answer. Likho. I am writing an answer. I am likhi. I write. Se likhe, he writes. Haan. Tumi likho, you write. Kyun tumi likcho, you are writing. Continuous tense atke sikchi. You are writing. Ekta shonge ekta relation. Mane indefinite present simple shekhar pore amra continuous e dhuklam. To you are writing. Likho, I am writing. I am writing the var forms. Yes, I write a letter with pen. I write a letter to my mother. Very good. If I continuously likho, I am writing college lectures. I am writing important notes. I am writing important notes. Actually, amra use kori I am writing, but amader bujhte hobe kon tense amra achi. কি থেকে কি হচ্ছে পরবর্তীকালে যখন পারফেক্ট টেন্স হবে তখন আবার কি হবে সেগুলো আমাদের একটু জানতে হবে সেজন্য পার্ট পার্ট পড়ানো হচ্ছে লেখো আই রাইট একটু লেখো আমি রাইটিং লেখো এবার লিখে ফেলা স্যাররা অনেক সময় বলেন কলেজে প্লিজ রাইট ডাউন দিস নোটস রাইট ডাউন একটি ফ্রেজাল ভার্ব বলতে পারো দিয়ে লেখো রাইট ডাউন মানে লিখে ফেলা আই রাইট ডাউন দিস নোটস ইন মাই এক্সারসাইজ বুক We are writing a letter to the principal. Very good. Writing is very good a thing for study. Chulbe. Acha ei je writing bolle na ei writing is very good thing eta onno bhabe chole gele continuous tense noy. Eti gerund ba participle present chole esche seta pore shikhabo. I am writing an important note. An important Mrityunjay. An important article shikhechi na. Vowel thakle ulo tan boshe abar vowel sound dekhte hoy. An important Moshumi. She's writing important notes. She's writing say likche. I am writing. Shundor. Choto theke amra aste aste sikhe sikhe jabo. Please write down this note. Ei note ta likhe phelo. Write down these notes. Acha. Ekta sukhobor ache. Pray 40-45 minute holo. Khobor ti shono. Je Debra College. এর উদ্যোগে আমাদের পিজি মানে পোস্ট গ্রাজুয়েট ডিপার্টমেন্ট অফ ইংলিশ তথা প্রিন্সিপাল ম্যাডামের উদ্যোগে এই ক্লাসগুলি অ্যারেঞ্জ করা হচ্ছে তোমাদের একটা এনরোলমেন্ট হবে তোমরা একটা এনরোলমেন্ট হবে আমি সেটা ডিটেলস বলে দেবো পরের ক্লাসে এনরোলমেন্ট কথার অর্থ তোমাদের নাম ডিপার্টমেন্ট সেমিস্টার সব এনরোলমেন্ট হওয়ার পরে তোমাদের একটা স্পোকেন ইংলিশ ক্লাস আমি নেব মানে অফলাইন তো নিশ্চয়ই শুরু হবে মাস দুই তিন পরে
এটা তো আশা করতে পারি। তারপরে একটা পরীক্ষা হবে, অবশ্যই তোমাদেরকে পড়ানোর ভালো করে পড়ে, তারপরে তোমার একটা সার্টিফিকেট ইস্যু করা হবে, বুঝতে পেরেছ? ইউ উইল বি ইস্যুড আ সার্টিফিকেট। এটি তোমাদের কাজে লাগবে, আমি ক্লাস নেই শেখাই আরো, এটা অবশ্যই কাজে লাগবে। তোমরা যখন এদিক ওদিক যাচ্ছ, সার্টিফিকেট নিয়ে অনেক জায়গায় চাকরি করতে গেলে লাগে যে শিখেছ কিনা। হ্যাঁ, তো আশা করি এগুলো হেল্প করবে তোমাদের, কলেজে পড়ছো তার সঙ্গে সঙ্গে স্পোকেন ইংলিশটা হয়ে যাচ্ছে কম বেশি, তাই জন্য আমাদের উদ্যোগটা নেওয়া হচ্ছে। আমি ডিটেলস তোমাদের পরের উইকে বলবো। তো তাই আশা করি সবাই শিখবে ভালো করে, তো শিখলেই তো পাবে সার্টিফিকেটটি। আর সার্টিফিকেট দেখিয়ে তো হবে না, তোমাকে বলতে হবে, সার্টিফিকেটটা রাখতে হয়। হ্যাঁ আমি শিখেছি, ঠিক আছে, একটু বলতে পারলে তো দেওয়া হবে তোমাদের, আমাদের ব্যবস্থা করা হচ্ছে, কলেজ তোমাদের সঙ্গে সবসময় রয়েছে। তো স্পোকেন তো করতেই হবে, ঠিক আছে, স্পোকেন তো তোমাদের চাই, না বলতে পারলে আর সার্টিফিকেট ঘুরিয়ে কি হবে, তাই না? চলো, ইনডিফিনিট টেন্স শিখেছি, কন্টিনিউয়াস টেন্স শিখেছি, তাই তো? কন্টিনিউয়াস টেন্স আমরা শিখেছি। এরপরে আমি ছোট্ট করে আজকে শেষ করার আগে তোমাদের ইউ উইল বি শুড এ সার্টিফিকেট। আচ্ছা সন্ধ্যা, ইংলিশটা একটু ভুল হলো, আমি শিখিয়ে দেবো পরে। উইল, শ্যাল, শুড এগুলো পরে শেখাবো, ফিউচার টেন্স, যা শেখাচ্ছি এখন শেখো, বেশি করোনা ভুলে যাবে, ধরতে পারবে না। দেখো, একটা ইন্ট্রোডাকশন হয়ে যাবে, ইন্ট্রোডাকশন। এই যে ধরো তুমি কন্টিনিউয়াস টেন্স শিখেছো আর প্রেজেন্ট ইনডিফিনিট শিখেছো, চট করে ইন্ট্রোডাকশনটা, আমরা ইন্ট্রোডাকশন মানে সেলফ ইন্ট্রোডাকশন, আমি আজকে একটু শিখিয়ে দিচ্ছি, একটু প্র্যাকটিস করবে বাড়িতে। হ্যাঁ, কলেজে গেছো, প্রথম পরিচয়, স্যার জিজ্ঞেস করছেন কি পড়ো, কোথায় থাকো, তারপরে বয়স কত, কি সাবজেক্ট, কোথা থেকে এসেছো, কোন স্কুল, ইত্যাদি ইত্যাদি। ছোট করে 4-5টা সেন্টেন্স একটু প্র্যাকটিস করবে বাড়িতে, বলবে যে আই অ্যাম সৌরভ দাস, তারপরে বলতে পারো আই এম কামিং ফ্রম। এই যে আই অ্যাম কামিং, আমি আসছি, ফ্রম দেবরা, বালিচক, মেদিনীপুর, কলকাতা, তাহলে কন্টিনিউয়াস টেন্সটা ইউজ হলো। না জেনে তুমি হয়তো বলছো আমি কামিং ফ্রম, কিন্তু বুঝতে পারছো না কনস্ট্রাকশনটা কি কিনছে, এটা জানলে তোমারই সুবিধে, তুমি পরে আরো বুঝতে পারবে যে কি আমি বলছি কি লিখছি। তো আই এম সৌরভ দাস, আই এম কামিং ফ্রম পাঁশকুড়া, আই এম কামিং ফ্রম রাধামোহনপুর, আই এম কামিং ফ্রম কলকাতা, আই এম কামিং ফ্রম মেদিনীপুর হলো, ঠিক আছে। আই স্টাডি ব্যাচেলার্স ইন ইংলিশ অ্যাট দেবরা কলেজ, ইংলিশ অনার্স কথাটা ঠিক লাগে না, আই স্টাডি ব্যাচেলার্স ইন এডুকেশন, I study bachelor's in Bengali, bachelor's in other subjects at Debra College. আমি পড়াশোনা করি দেবরা কলেজ, এই এই সাবজেক্ট। আই স্টাডি, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স শিখেছো, আই স্টাডি, হ্যাঁ চলবে, আই রিডও বলা যায়, স্টাডি বলো বেটার। তাহলে তিনটে সেন্টেন্স হলো, আই অ্যাম মানে আমি হই, সৌরভ দাস, আই এম কামিং ফ্রম জায়গার নাম বলে, আই এম কামিং, আই অ্যাম কামিং আমি শিখেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, I am coming from জায়গার নাম বললে খাতায় লিখে রাখো, আর আই স্টাডি ব্যাচেলার্স ইন ইংলিশ, অনেকেই বলো আই স্টাডি বেঙ্গলি অনার্স, হিস্ট্রি অনার্স, প্রবলেম কিছু নেই, ব্যাচেলার্স কথাটা ভালো চলে সব জায়গাতে সব দেশে, ব্যাচেলার্স, আই স্টাডি ব্যাচেলার্স ইন ইংলিশ অ্যাট দেবরা কলেজ, পাঁশকুড়া কলেজ ইউনিভার্সিটি। তারপরে বলবে যে, তারপরে এজ নিয়ে অনেক সময় বলতে হয়, I am 21 plus, I am 20 plus বা 21 plus, ঠিক আছে। তারপরে বলো হবি যদি বলো, I love to play cricket, I love, আমি ভালোবাসি to play খেলতে, এটা ইনফিনিটিভ টু হয়েছে, মুখস্থ করে শিখে নাও। আই লাভ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, ওকে। আই লাইক টু ড্র, আমি ছবি আঁকতে পারি, আই লাইক টু পেইন্ট, আই লাভ ফুটবল, আই লাভ ক্রিকেট, আই লাভ টু রিড স্টোরি বুকস, I love to read story books. দেখো এই 4-5টা সেন্টেন্সের মধ্যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে। তোমরা তোমাদের জানতে হবে তো, নাহলে তোমরা ব্যাপারটা ধরবে কি করে, কোনটা কন্টিনিউয়াস কোনটা ইনডিফিনিট, তারপরে আরো আছে অনেক আছে, ধরে ধরে শেখো, প্র্যাকটিস করো। এই ইন্ট্রোডাকশনটা আমি সবার শেষে আজকে দিলাম, ছোট করে আরো বলা যায়, হ্যাঁ তাহলে সেগুলো আরো পরে পরে শিখবে। তো এটি 4-5টা সেন্টেন্স মুখস্থ করবে, কন্টিনিউয়াস টেন্স যেটা বললাম প্র্যাকটিস করবে, আমি আজকে নতুন ভার্ব কিছু বললাম এগুলো একটু লিখবে, যেমন ধরো ব্রিং দিয়ে আরো রেডি করবে, কিপ, কে ডাবল পি কিপ, ড্র,
DRAW ড্র মানে ছবি আঁকা ড্র ড্রিউ ড্রন ড্র ড্রিউ ড্রন ড্র ড্রিউ ড্রন হ্যাঁ এগুলি তোমাদের তোমরা যে পড়াশোনা করে এসেছো ক্লাস 4 5 6 7 এর নিশ্চয়ই বই গুছিয়ে রাখা আছে সেইগুলি গ্রামার বইগুলি খুঁজলে তোমরা এই ভার ফর্মস গুলি পেয়ে যাবে এটি জরুরি মানে স্পোকেন যে বলবে মানে দৈনন্দিন জীবনে কাজ করতে হয় তো কাজটা কে করে ভার্বই কাজ করে তাই না সেই ভার্বগুলোর ফর্মগুলো জানতে হবে নাহলে একটু শিখতে গেলে আটকে আটকে যাবে আর ওইটি একটু শিখে নিতে হবে ওই ছোট ছোট ভাই বোনদের বা নিজে যদি গ্রামার বই একটু পড়ে নিতে হবে ব্রিং কিপ ড্র ডিআরএডব্লিউ ড্র তারপরে সি মানে দেখা সি স সিন সি এস সি এস ডব্লিউ সি মানে দেখা হ্যাঁ এগুলি একটু প্র্যাকটিস করবে বাড়িতে মানে একটু লিখে রাখবে আমি দেখি আমি বই দেখি আমি লেখো না অসুবিধা নেই লিখেই না আমি দেখছি হ্যাঁ আবার ওয়াচ হয় ওয়াচ সি হয় ওয়াচ হয় সি বা ওয়াচের মধ্যে পার্থক্য রয়েছে সেগুলো পরে শিখবে এখন সেন্টেন্স এইভাবে শেখো ওয়াচ ডাব্লিউ এ টি সি এইচ ওয়াচ হ্যাঁ ওয়াচ ওয়াচ মানে দেখা সি মানে দেখা সি স সিন এস এ ডাব্লিউ স সিন এস ডাব্লিউ এন সিন ওয়াচ ওয়াচ মানে লক্ষ্য করা বা দেখা ওয়াচ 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 তারপরে ব্রিং ব্রট ব্রট কিপ কেপ্ট কেপ্ট ড্র ড্রিউ ড্রন আমরা আগের দিন কিছু ভার্ব শিখেছি গো কাম ওয়াক স্লিপ ইট লার্ন রাইট লিসেন এগুলো শিখেছি আজকে চার পাঁচটা তো আমরা ব্যবহার শিখলাম একটু ইন্ট্রোডাকশন শিখলাম আর বাংলা মানের পরিবর্তন হচ্ছে শিখলাম যে ভালোই বাংলার মানের পরিবর্তন হচ্ছে যে আমি লিখি আই রাইট আমি লিখছি আই এম রাইটিং আমি আসি আই কাম আমি আসছি আই এম কামিং আই কাম ফ্রম বালিচক আই এম কামিং ফ্রম বালিচক আমি আসি বালিচক থেকে আমি আসছি বালিচক থেকে সেখানে কনস্ট্রাকশন পাল্টে যাচ্ছে মানেও পাল্টে যাচ্ছে আমি পড়ি আই রিড আমি পড়ছি আই এম রিডিং হ্যাঁ এগুলো খাতায় একটু দাগ দিয়ে দেবে যে আমি পড়ি এখানে পড়ি তলায় দাগ দিলে পড়ছি আই এম রিডিং তার তলায় দাগ দিলে তাহলে বুঝতে সুবিধা হবে যে মানে চেঞ্জ হচ্ছে এদিকে ইংলিশ কনস্ট্রাকশনও চেঞ্জ হচ্ছে হ্যাঁ তো এগুলি প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট বারবার বলেছি তো এগুলি করবে আগের দিনের লেসনগুলো ভালো করে পড়বে রিভাইজ করবে আর কন্টিনিউয়াস টেন্স মাথায় ধরে রাখবে প্র্যাকটিস করবে সারা সপ্তাহ বন্ধু বান্ধবের সাথে যে চ্যাট করবে সেগুলিতে ছোট ছোট ইংরেজি ইউজ করবে আই এম কলিং ইউ নাও প্লিজ রিসিভ আমি তোমাকে ফোন করছি প্লিজ রিসিভ বুঝতে পেরেছ এইভাবে করবে আই ওয়ান্ট আমি চাই আই ওয়ান্ট ইউ টুডে আমি তোমাকে চাই আজ আই ওয়ান্ট ইউ টুডে অ্যাট কলেজ আই ওয়ান্ট আমি চাই টুডে মানে আজকে কলেজে অ্যাট কলেজ আই ওয়ান্ট ইউ সুন্দর ইংলিশ দেখো প্রেজেন্ট প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বুঝেছো এগুলো শিখতে হবে টেন্স নাহলে কিন্তু হবে না একদম হবে না তালি মেরে কিন্তু হবে না ইংরেজি আমি বলে দিচ্ছি এইভাবে শিখে শিখে যেতে হবে আচ্ছা আজকে আপাতত এতটাই সো ফার সো গুড আমি বলি মাঝে মাঝে এর মানে হচ্ছে যা হয়েছে যতটা হয়েছে ভালো হয়েছে সো ফার সো গুড এটা তোমরাও ইউজ করতে পারো সো ফার সো গুড ঠিক আছে যা হয়েছে ভালো চলছে সো ফার সো গুড হচ্ছে সো ফার সো গুড আচ্ছা প্র্যাকটিস করব আমরা যেটা বললাম যে সার্টিফিকেটের ব্যাপারে শেখার পরে সেটা তোমাদের হিন্টস দিলাম কিভাবে আমরা এগোবো তোমাদের সাথে ডিটেলস নেব সেটা আমি পরের ক্লাসে বলবো কেমন তাই বলছি সবাইকে বলবে শিখতে আর এটা তো সবাইকে একদম মুড়ি খাওয়ার মতো করে দেওয়া হবে না সার্টিফিকেট একটু শিখতে হবে একটা পরীক্ষা দিতে হবে একটু বলতে হবে মূলত স্পোকেনটা ধরবো আমি তোমাদের ক্লাস তারপরে সার্টিফিকেটটা দেওয়া হবে তো কাজে লাগতে পারে ভবিষ্যতে তাই থ্যাংক ইউ ভেরি মাচ ফর বিং উইথ মি উইথ আস আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ প্র্যাকটিস করো উইশ ইউ অল দ্য বেস্ট ওকে হ্যাপি সরস্বতী পুজো অ্যাবভ অল হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে থ্যাংক ইউ ভেরি মাচ ও পরের সপ্তাহে বৃহস্পতিবার এখনো ডিসিশন নেইনি যে বুধবার সরস্বতী পুজো তো বৃহস্পতিবার কলেজে ক্লাসটা হবে কি হবে না দেখা যাক চেষ্টা করব ক্লাসটা নিতে সরস্বতী পুজো তো চেষ্টা করব আমি এখনো ডিসিশন নেইনি বা আমরা নেইনি আমি তো নই কলেজ অথরিটি জানিয়ে দেওয়া হবে আশা করি হবে কি আছে একটা ক্লাস নিতে অসুবিধা নেই আই ওয়াচ নাও
spoken English, I watch a video, I love my poems, very good. Shalini, you have written well, khub bhalo. Acha. Bye now. Bye everybody. Thank you very much.